আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা মেসেঞ্জারে রিংটোন চেঞ্জ করবেন। আমরা অনেকে হয়তো মেসেঞ্জারে বিভিন্ন জনদের সঙ্গে কথা বলে থাকি। মেসেঞ্জারে কেউ যখন আপনাকে কল দেয় সে সময় কিন্তু দেখা যায় একটা রিংটোন কিন্তু আমাদের সবার ফোনে প্রায় একই রিংটোনে কিন্তু বেজে থাকে আর কি। তো আপনি চাইলে কিন্তু আপনার পছন্দ মতো আপনি যে কোনো একটি রিংটোন ওখানে সেট করতে পারবেন। তো কিভাবে আপনারা আপনার মেসেঞ্জার রিংটোন চেঞ্জ করবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এটা দেখানোর চেষ্টা করব। তো চলুন ভিডিওটি শুরু করি। অলরাইট গাইস, এখন আমরা মোবাইল স্ক্রিনে চলে আসলাম। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে আপনারা মেসেঞ্জারের রিংটোন চেঞ্জ করবেন। আমরা অনেকে হয়তো মেসেঞ্জারে কথা বলে থাকি, মেসেঞ্জারে আমাদের অনেকের রিংটোন হচ্ছে সেম। তো আপনি চাইলে কিন্তু ইউনিক কিছু করতে পারবেন এবং কি আপনার মেসেঞ্জারের রিংটোনটা আপনি চাইলে চেঞ্জ করতে পারবেন। চাই আপনার নিজের মতো করে আপনি মেসেঞ্জারের রিংটোনটা সেট করতে পারবেন। তো কিভাবে মেসেঞ্জারের রিংটোন চেঞ্জ করবেন এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এটা দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করি। ফার্স্টে আপনারা আপনাদের মোবাইলের মেসেঞ্জার অ্যাপটিতে ক্লিক করবেন। তো মেসেঞ্জার অ্যাপটিতে ক্লিক করার পর আপনাদের সামনে জাস্ট এরকম চলে আসবে। তো এখান থেকে আপনারা উপরে দেখেছেন তিনটা থ্রি ডট মেনু, এটার উপর টাচ করবেন। এটার উপর টাচ করার পর আপনাদের সামনে আবার এরকম চলে আসবে। তারপরে এখান থেকে আপনারা জাস্ট সেটিংটা সিলেক্ট করে দিবেন। সেটিং সিলেক্ট করে দেওয়ার পর নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনারা দেখতে পারবেন হচ্ছে নোটিফিকেশন অ্যান্ড সাউন্ড নামে একটি অপশন। এই নোটিফিকেশন অ্যান্ড সাউন্ড নামে অপশনটার উপর টাচ করে দিবেন। এটার উপর টাচ করে দেওয়ার পর আপনাদের সামনে আবার এরকম চলে আসবে। তারপরে এখান থেকে আপনারা 2 নম্বর অপশন দেখিয়েছেন রিংটোন লেখা, এটার উপর টাচ করে দিবেন। এটার উপর টাচ করে দেওয়ার পর আমাদের মূলত সবার রিংটোন এটা বাজে। তো এটা হচ্ছে আমাদের মূলত সবার রিংটোন বাজে। তো আপনি চাইলে কিন্তু ইউনিক কিছু রিংটোন আপনি অ্যাড করতে পারেন। তো যেমন ধরেন আমি যদি এখান থেকে যে কোনো একটি রিংটোন পছন্দ করে রাখতে চাই, তো যেমন ধরেন আমি যদি এটা রাখতে চাই তো আমি কিন্তু তাও পারবো। তো আপনার পছন্দ মতো এখান থেকে আপনি যে কোনো একটি রিংটোন অ্যাড করে দিলে, টিক মার্ক দিয়ে দিলে সেটা আর কি আপনার মেসেঞ্জারে কেউ তখন আপনাকে ফোন দেবে, তখন ওই রিংটোনটাই কিন্তু বাজবে। তো আমি আমার ওইটা ফার্স্টেরটা দেওয়া আছে মেসেঞ্জার রিংটোন, তাই আমি ওইটা থেকে জাস্ট আমি এটা দিব। তো আমি এটা অ্যাড করে দিলাম। এখন যদি আমাকে কেউ মেসেঞ্জারে কল দেয় ভিডিও অথবা অডিও, সেক্ষেত্রে কিন্তু আমার ওই রিংটোনটাই কিন্তু বাজবে। তো এইভাবে কিন্তু আপনারা মেসেঞ্জার রিংটোন চেঞ্জ করতে পারবেন। আশা করি আপনারা হয়তো বুঝতে পারছেন। আজকের ভিডিওটি পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেল যদি নতুন থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম ইন্টারেস্টিং ভিডিও রেগুলার আমাদের ইউটিউব চ্যানেলে পাওয়ার জন্য।